হেয়ার ড্রায়ারটি সাধারণত দুইটি ফাংশনে এর কাজ সম্পাদন করে। একটি হচ্ছে ঠান্ডা বাতাসের মাধ্যমে, আরেকটি হচ্ছে গরম বাতাসের মাধ্যমে। রয়েছে কিন্তু এই দুইটি সেক্টর কন্ট্রোল করার জন্য একটি বাটন রয়েছে। ঠান্ডা বাতাসের জন্য মিডিল পয়েন্ট এবং গরম বাতাসের জন্য পয়েন্ট 2। যারা এই শীতের সময় চুল শুকানোর জন্য এবং চুলের এক্সট্রা যত্ন নেওয়ার জন্য একটা হেয়ার ড্রায়ার খুঁজছেন, তাদের জন্য হতে পারে কিন্তু ফিলিপস 1000 ওয়াটের এই হেয়ার ড্রায়ারটা একটা বেস্ট সলিউশন। যে হেয়ার ড্রায়ারটার মাধ্যমে কিন্তু আপনারা খুব চমৎকারভাবে চুল শুকাইতে পারবেন এবং কুল ফাংশনেও কিন্তু আপনাদের চুলের খুব দারুণভাবে যত্ন নিতে পারবেন। হেয়ার ড্রায়ারটা কিন্তু আপনারা চাইলে এটিকে ভাঁজ করেও রাখতে পারবেন। হেয়ার ড্রায়ারটার সাথে রাখা হয়েছে কিন্তু 3.5 ফিটের একটি দারুণ চমৎকার তার। তবে আর দেরি না করে এই অসাধারণ ফিলিপস কোম্পানির 1000 ওয়াটের হেয়ার ড্রায়ারটা যদি আপনারা পারচেস করতে চান, তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন হিমেল শপে। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিংক। ধন্যবাদ।